হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নিয়ে আসলাম দারুণ একটি ঝর্ণা নিয়ে। চলুন ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা চালিয়ে দিলাম। দেখেন, ওই দেখা যাচ্ছে পানি উঠতেছে। হ্যাঁ, পানি পড়তে শুরু করেছে। দেখেন কত চমৎকার দেখা যাচ্ছে। বাসার জন্য এইসব তৈরি করলে কিংবা অফিসের জন্য তৈরি করা খুব সুন্দর, সহজ, সিম্পল বিষয়। যে কেউ এটা তৈরি করতে পারে, বেশি কিছু দরকার হয় না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।